हेलो बांग्लादेश अस्सलाम वालेकुम वरहमतुल्ला आशा करी सबाई भलो आछेन व्यूअर्स विशेषकर आमी एखन जे स्थानटिते दाड़िये आछि सेटी होच्छे कक्सबाजार सदर उपजेला ईदगो उपजेला आवतादीन इस्लामबाद यूनियने जे रेलवे स्टेशनटी स्थापन करा होच्छे सेटी सो सेखाने आजके जे विषयटी निये आलोचना करब सेटी होच्छे प्रतिटी रेलवे स्टेशने विशेषकर सातटी लाइन थाकबे सेई सातटी लाइन किभाबे एकटी लाइनेर मध्ये रूपान्तरित होबे सेई भिडियोटी निये आजके आलोचना करब सो देखते थाकुन किभाबे सातटी लाइन तारपर तीनटी तीनटी थेके एकटी एकटी थेके आबार ट्रेन तार निज गंतव्यस्थाने चले जाबे सो किभाबे संयोग स्थापन करबे सातटी लाइन थेके एकटी स्टेशनेर मध्ये सेई विषयटा निये आजके आलोचना करब चलुन देरी ना करे एक नजरे देखे आसि सेई सातटी लाइन किभाबे एकटी रेलवे लाइनेर मध्ये स्थापन काज करबे। हेलो बंधुरा आशा करि सबाई भालो आछेन महान आल्लाह ताआलार ऋषि सहमते आबार एकटी नतून भिडियो निये आपनादेर माझे हाजिर हलाम। विशेष करे आजके कोन विषयटी निये कथा बोलबो सेटी हेडलाइन देखेई बुझते पेरेछेन तबे व्यूअर्स आपनादेर काछे आमार एकटा अनुरोध थाकबे सेटी होच्छे भिडियोटी धैर्य सहकारे शेष पर्यन्त देखबेन कारण भिडियोटिर जे गतिशीलता स्थितिशीलता किंबा सुपार टुपार जे मूल पॉइंटगुलो आछे सेगुलो सब शेषेर दिके अवश्य ना टेने भिडियोटी सम्पूर्ण देखार जन्नो अनुरोध करतेछि। चलुन ताहले एक नजरे देखे आसा जाक प्रतिष्ठा स्टेशनेर मध्ये सातटी करे लाइन थाकबे सेई सातटी लाइन किभाबे एकटी लाइनेर मध्ये स्थानान्तर होबे किंबा रूपान्तरित होबे सेटी आजके निःसहकारे देखे निब। व्यूअर्स आपनारा होयतो अवश्य जानेन प्रतिटा स्टेशनेर मध्ये रेल लाइन किंबा ट्रेन अवश्य क्रस हय सेई जन्य जे रेल लाइनेर शेष अंशटुकु देखतेछेन एटी होच्छे सेई अंश जेखाने बाकी तीनटी रेल लाइन एखाने एसे रूपान्तरित होबे एकटी चारटी थेके तीनटी तीनटी थेके दुइटी दुइटी थेके एबं एकटी सुस्पष्ट देखा जाच्छे एटी होच्छे रेल लाइनेर शेष अंश विशेष जेखाने बाकी सातटी लाइन आस्ते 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 दाफे दाफे छोटो होये एखाने एसे समाप्ति घोषणा होबे बाकी अवश्य अंशटुकु देखते पाच्छेन ईदगाँव इस्लामाबाद यूनियने अवस्थित से स्टेशन थेके एखन आमार दूरत्व प्राय 500 मीटार स्टेशनेर मिडल पॉइंट थेके दुई पाशे उत्तर एवं दक्षिण दक्षिण साइडे 500 मीटार करे रेल लाइनेर से अंशटुकु शेष अंशटुकु विशेष करे जेभाबे स्थापन होबे सेटी आजके आपनादेर देखाबो। तार आगे एकटी कथा अवश्य बोलबो व्यूअर्स আমার চ্যানেলে এখনো যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে রাখবেন কারণ আপনাদের বিনোদনের জন্য এই ভিডিওটি করা। চলুন তাহলে ভিডিওতে যাওয়া যাক একটু দূরে লক্ষ্য করলে দেখতে পাবেন দুইটি রেল লাইন একসাথে বসা আছে তারপর এই পাশে অবশ্যই একটা শেষ মাঝখানে কিন্তু একটি রেল লাইন এখনও কাজ স্থগিত বিশেষ করে শেষের দিকে গিয়ে চারটি লাইন সম্পন্ন হবে এবং সেটিকে কেন্দ্র করে দাফে দাফে একটি লাইনের মধ্যে একটি রূপান্তর হবে। এই যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স এই যে দুই অংশ এটি হচ্ছে একদম মিডল পয়েন্টের সেটি এখান থেকে দূরত্ব অবশ্যই দেখেন জুম দিয়ে দিলেও অবশ্যই দূরত্বটা অনেক দেখা যাবে রেললাইনের সেই এক দুই অংশ তারপরে আমার ডান পাশে আছে অলরেডি আরেক অংশ এটি হচ্ছে রেললাইনের বিশেষ করে বাম পাশের রেল সংযোগটা এখান থেকে আস্তে আস্তে চারটি লাইন থেকে তিনটি এক একটি রেলের স্প্যান নিয়ে ফেলা হবে কিংবা কমানো হবে ওই যে দূরত্বের শেষ অংশটুকু গিয়ে সে রেল লাইন সমাপ্তি ঘোষণা হবে একটির মধ্যে সেখান থেকে ট্রেন অবশ্যই চারটি লাইন
লক্ষ্য করে দূর থেকে তার নিজ গন্তব্যস্থানে পার্কিং হিসেবে তার নির্ধারিত ট্রেনের জায়গাটি স্থানান্তর হবে। চলুন আরেকটি সামনে যাওয়া যাক। অবশ্যই ড্রেনের ব্যবহার বিধিটা অনেকটা সুন্দর, সেজন্য আপনাদের বিনোদন দেওয়ার জন্য ড্রেনের অংশটুকু একটু নিলাম। অবশ্যই একটু আগে বলেছি, অলরেডি স্টেশনের চারটি লাইনের মধ্যে তিনটি লাইন অলরেডি শেষ। এখন আমি যে হাঁটতেছি মিডল পয়েন্টের কিংবা সামনের দুইটা, এটি আপাতত স্থগিত। স্থগিত হওয়ার কারণ হচ্ছে তিনটি লাইন আপাতত কমপ্লিট হওয়ার পরিবর্তে ট্রেন লাইন সংযোগ স্থাপন যখন চালু হয়ে যাবে অলরেডি সেটিও করবো বলে ঠিকাদার প্রতিষ্ঠানটি জানিয়ে দিয়েছেন। চলুন আরেকটি সামনে যাওয়া যাক। বিশেষ করে একটি কথা না বললে নয়, ইসলামাবাদ ইউনিয়নে গড়ে ওঠা সবুজ শ্যামলে ভরা কিংবা সুন্দর একটি পরিবেশে গড়ে ওঠা এই রেলওয়ে স্টেশনটি মনোমুগ্ধকর একটি পরিবেশ। পুরো ইসলামাবাদ ইউনিয়নে সংগঠিত তিনটি এলাকার মাঝখানে কিংবা মিডল পয়েন্টে এটি স্থানান্তর করা হয়েছে। যাতায়াত ব্যবস্থা, আউটগোয়িং কিংবা বাজারের থাকার সব কিছুর ব্যবস্থা এখানে বিদ্যমান রয়েছে। কিংবা স্টেশনের ড্রয়িংটাও আলাদা একটু সুন্দর উজ্জ্বল। বিশেষ করে আমি এখন যে স্থানে আছি সেটি হচ্ছে প্ল্যাটফর্ম, যাত্রীদের সেবায় যেটি নিয়োজিত থাকে। ভিউয়ার্স, কিছু অংশ দৌড়াদৌড়ি করার কারণে আমি অবশ্যই ক্ষমা চেয়ে নিচ্ছি, দৌড়াদৌড়ি করার কারণে আমার মোবাইলটি একটু নাড়াছাড়া বেশি হয়ে গেছে। বিশেষ করে আমি এখন দৌড়াদৌড়ি করতেছি শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য। বিশেষ করে আমি ছোটখাটো একজন ইউটিউবার, তেমন কিছু আপনাদের ভালোবাসা ছাড়া তেমন কিছু পাওয়া আমার পক্ষে এখনও সম্ভব হয়নি। চলুন তাহলে এক নজরে দেখে আসা যাক ইসলামাবাদ ইউনিয়নের যে রেলওয়ে স্টেশনটি কতটুকু এখন সম্পন্ন হয়েছে সেটি। দূর থেকে দেখলেও অবশ্যই খুব সুন্দর একটি পরিবেশে গড়ে ওঠা, কিছু প্ল্যাটফর্ম, কিছু যাত্রী সেবা কিংবা টিকিট কাউন্টার, ব্যারাকসহ অফিসারদের থাকার জায়গা কিংবা স্টোর, দুই সাইডে প্ল্যাটফর্মগুলো ছাড়া বাকি সব কিছু অলরেডি 50% কাজ শেষ হয়েছে বলে ধারণা করা হয়। চলুন আরও একটু সামনে যাওয়া যাক, তাহলে অবশ্যই দেখতে পারেন পরিবেশটা যখন আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো ভিউয়ার্স, তখন আপনারা একটু লক্ষ্য করবেন সেই প্ল্যাটফর্মের অংশ এখনও অনেক বাকি, ছোটো ছোটো বাচ্চারা অবশ্যই খেলা করতেছে। আপনাদের পরিবেশটা একটু ঘুরিয়ে দেখাই, পরিবেশটা অবশ্যই দেখতে পাচ্ছেন সবুজ গালিচাইগারা মনোরম পরিবেশে গড়ে ওঠা এই রেলওয়ে স্টেশনটি, খুব সুন্দর একটি নজর কাড়া। যদি জুম দিয়ে দেখি, মূলত আরেকটু বর্ণনা দিই, স্টেশনের মূল দূরত্ব হচ্ছে প্রায় উত্তর পাশে এবং দক্ষিণ পাশে 500 মিটার করে। সে 500 মিটার দূরত্ব ভেদে একটি রেল লাইন থেকে আপনার স্টেশনে এসে মূলত চারটি লাইন হয়ে যাবে। চারটি লাইনের মধ্যে পার্কিং দিবেই বিশেষ করে ট্রেনগুলো যাতায়াত ব্যবস্থার জন্য। যদি বাম পাশে যদি আসি রেল লাইনের, বিশেষ করে কক্সবাজারের দিকে, সেটি অবশ্যই খেয়াল করলে দেখা যাবে ড্রেনের ব্যবস্থা সহ এখানে ঠিক সেম অবস্থা। প্রায় একটি লাইন এখনও অবহেলিত হিসেবে পড়ে আছে, আর বাকি তিনটা চারটির মধ্যে বাকি তিনটা কাজ অলরেডি শেষ। চলুন আর একটু সামনে যাওয়া যাক। সব কিছুই গতানুগতিকভাবে খুব সুশৃঙ্খলভাবে স্টেশনের দূরত্ব থেকে গড়ে ওঠা কিংবা চারপাশে যে বৃক্ষগুলো রোপণ করা হয়েছে সেগুলি খুব সুন্দরভাবে গড়ে ওঠা মনোমুগ্ধকর একটি পরিবেশ। চলুন সামনে গিয়ে দেখি এবার আপনার কক্সবাজারের দিকে। বিশেষ করে এখন আমি একটু আগে যে স্পেনগুলো দেখালাম সেটি হচ্ছে আপনার দুহাজারের দিকে। এখন আমি স্টেশনের বিশেষ করে বাম দিকে কিংবা রাবার ড্রামের দিকে যাচ্ছি। চলুন সেখানে গিয়ে দেখি স্টেশনের বাম পাশে কীভাবে ঠিক একই স্থানে গড়ে ওঠা। সেই এক লাইন থেকে চার লাইনের মধ্যে স্থানান্তর হবে সেটি।
ব্যাক সাইডে অবশ্যই খেয়াল করলে দেখতে পাবেন একটু চারা গাছ রোপণ করা হয়েছে, সেগুলি কিছুটা অংশ এখন বড় হয়ে গেছে। পরিবেশের ভারসাম্য রক্ষা করার জন্য, পরিবেশকে আরও সুন্দর করার জন্য কিংবা রেলওয়ে সংযুক্তি আর একটু মনোমুগ্ধকর সুন্দর করার জন্য বিশেষ করে এই কার্যক্রমগুলি অনেক উপকৃত। আর একটু বর্ণনা দিদি যারা নতুন, মূলত ঠিকাদার যে তিনটি প্রতিষ্ঠান ম্যাক্স, জেবি আর চায়না কোম্পানি, তিনটি ঠিকাদার প্রতিষ্ঠান 2000 চকরিয়া থেকে কক্সবাজার পর্যন্ত তারা 70% কাজ অলরেডি শেষ করেছে। 2026 মধ্যে কাজ শেষ হবে বলে সম্পূর্ণ 128 কিলোমিটার যে রেলওয়ে স্থাপনটি প্রকল্প বাজেট করা হয়েছে সেটি 2026 মধ্যে অলরেডি শেষ হবে বলে ঠিকাদার প্রতিষ্ঠান তিনটি জানিয়ে দিয়েছেন। ভিউয়ার্স বসে দেখতে পাচ্ছেন আমি এখন আমার বাম দিকে অলরেডি 500 মিটার এখন স্টেশন থেকে দূরত্ব, আপনারা 100 মিটার দূরত্ব স্টেশনের বাম দিকে, এদিকে প্রায় আপনার সাবব্লাস্ট ফিলিংয়ের পরে পাথরের কোনো কাজ হয়নি বিশেষ করে, কারণ মাঝখানে যে একটা মানুষের যাতায়াতের ব্যবস্থা রুট আছে সেই জন্য এখানে রেল বিটের স্প্যানগুলোও বসানো সম্ভব হয়নি, সেই জন্য এখানে সাবব্লাস্টের পরে কোনো কাজ করা সম্ভব হয়নি। চলুন আরেকটু সামনে যাওয়া যাক, এখানে বিশেষ করে তিনটি লাইন ইতিমধ্যে শেষ হওয়ার কথা কিন্তু ক্রসিংয়ের জন্য কাজটা স্থগিত করা হয়েছে, সে সাপেক্ষে ক্রসিংটা আপনাদের একটু দেখাবো। এই যে রুট গাছের মাঝখানে যে রুটটি বসে দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে মানুষের যাতায়াতের সুএকটি ব্যবস্থা, সেটি করা সম্ভব হয়নি বলে এখনও এইদিকে রেল বিটের যে স্থাপন করা এখনও সম্ভব হয়নি। কিন্তু কক্সবাজার থেকে আসা সেই সিঙ্গেল রেলওয়েটা অবশ্যই শেষ, কিন্তু যে 4টি লাইন একত্রিত দাফে দাফে কমিয়ে স্প্যানগুলি যে অংশে শেষ অংশে স্থাপন করা হবে সেটি হচ্ছে সেই জায়গায় অবশ্যই আমি এখন দাঁড়িয়ে আছি, সেটি দেখতে পাচ্ছেন কিছু সংখ্যক ছেলে অবশ্যই বসা। এটি হচ্ছে দক্ষিণ দিকের সেই শেষ অংশটুকু পাহাশেখালিতে অবস্থিত, আমি এখন রাবার ড্রামের মাঝখানে কিংবা পাহাশেখালিতে অবস্থিত সেই ক্রসিংটা আপনাদের এখন দেখাচ্ছি, বসে দেখতে পাচ্ছেন। আরেকটু সামনে গিয়ে দেখাই আমাদের দূরত্ব, যে স্টেশন থেকে আমি কতটুকু দূরত্বে আছি, চারপাশে সবুজ বাগান গড়ে উঠেছে অবশ্যই মনোমুগ্ধকর একটি পরিবেশ, বর্ষার পানিতে স্লোপ যাতে নষ্ট না হয় সেই জন্য এই গাছগুলি রোপণ করা, যে বিষয়টি ভিউয়ার্স অবশ্যই কাজ করে সেটি হচ্ছে এই যে শেষ অংশ দক্ষিণ দিকে সেই 4টি লাইন ফাঁসিয়াখালের এদিকে প্রায় 500 মিটার দূরত্বে এসে এখানে স্থাপন হবে, সেই স্থাপনের চারপাশটা আপনাদের একটু দেখাচ্ছি, চলুন একটু সামনে যাওয়া যাক। কিছু সংখ্যক ছেলে যেখানে বসে আছে একটু লক্ষ্য করলে অবশ্যই দেখতে পাচ্ছেন স্টেশনটি, বিশেষ করে এই মানুষের যাতায়াতের জন্য যে ক্রসিংটা করা এখনও সম্ভব হয়নি সেই জন্য এখানে স্প্যান বসানো কাজ স্থগিত রয়েছে, যদিও সম্ভব হয় পরবর্তী যে ক্রসিংয়ের কাজটা আপনাদের দেখাবো সেজন্য অবশ্যই অপেক্ষা করতে হবে আপনাদের ধৈর্য সহকারে। ভিউয়ার্স অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন, মূলত শুধুমাত্র আপনাদের বিনোদন দেওয়ার জন্য এই ভিডিওটি করা। চলুন যাই হোক কাজের গতির মধ্যে যাওয়া যাক, এ হচ্ছে সেই জায়গা। ফার্স্ট অফ অল কিছু সংখ্যক ছেলে যেখানে বসে আছে আপনার দক্ষিণ দিকে এসে স্টেশনের সেই 4টি লাইন থেকে আস্তে আস্তে দাফে দাফে কমিয়ে এই 3টি রেল বিট 3টি স্প্যান অথবা এখানে এসে শেষ অংশটুকুর সাথে অ্যাটাচ হয়ে লেগে থাকবে,
তারপর সেখান থেকে আস্তে আস্তে তিনটি তিন থেকে দুইটি দুটি থেকে একটি ধাপে ধাপে কাজটি অবশ্যই সম্পন্ন হয়ে যাবে। বিশেষ করে ভিউয়ার্স, আমি এখন যে ক্রসিংয়ে দাঁড়িয়ে আছি সেটি সম্পূর্ণ শেষ না হওয়া পর্যন্ত এই স্প্যানকুলার কাজ স্থগিত থাকবে। যাক যাক ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।